Hello viewers, welcome back to my channel Health and Beauty 24/7 আজকে আমার টপিক সর্দি কাশি দূর করার ঘরোয়া উপায়। গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত যে কোনো মৌসুমেই সর্দি কাশির সমস্যা দেখা দেয়। বিশেষ করে ঋতু পরিবর্তনের এই সময়টা আমাদের সবারই কম বেশি সর্দি কাশি লেগেই থাকে। এই সময় মাথা ব্যথা, বুকে ব্যথা, বুকে কফ জমে যাওয়া, কাশি, শ্বাসকষ্ট সাধারণ ব্যাপার হয়ে দাঁড়ায়। যাদের ঠান্ডা অ্যালার্জির সমস্যা রয়েছে এ সময় তারা সবচেয়ে বেশি বিপদে পড়েন। কেউ কেউ ছোট সমস্যা ভেবে এদের উপেক্ষা করে, আবার কেউ কেউ এসব সমস্যা এড়াতে ওষুধও সেবন করে থাকেন। তবে ঘরোয়া উপায়েও এসব সমস্যার সমাধান করা সম্ভব। চলুন তবে জেনে নেওয়া যাক সর্দি কাশি দূর করার কিছু ঘরোয়া উপায়। হলুদ। হলুদে থাকা কারকিউমিন নামের উপাদান বুক থেকে কফ শ্লেষ্মা দূর করে বুকে ব্যথা শ্বাসকষ্ট দ্রুত কমিয়ে দেয়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলা ও বুকের খুসখুসে অস্বস্তি জ্বালা দূর করতে সাহায্য করে। এক গ্লাস সামান্য উষ্ণ জলে 1 চিমটি হলুদ গুঁড়ো মিশিয়ে নিন। এটি প্রতিদিন গার্গেল বা কুলকুচি করুন, উপকার পাবেন। এছাড়া আপনি 1 গ্লাস গরম দুধের সঙ্গে আধা চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে পান করতে পারেন। সম্ভব হলে এর সঙ্গে 2 চামচ মধু ও 1 চিমটে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটি দিনে 2 থেকে 3 বার পান করুন, ভালো ফল পাবেন। আদা। 1 টেবিল চামচ আদা কুচি জলে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিন। ঠান্ডা হলে এতে সামান্য মধু দিয়ে দিন। দিনে অন্তত 3 বার এই পানীয়টি পান করুন। এছাড়া 1 চা চামচ আদা কুচি, গোলমরিচের গুঁড়ো এবং লবঙ্গের গুঁড়ো দুধ বা মধুর সঙ্গে মিশিয়ে মিশ্রণটিতে দিনে 3 থেকে 4 বার পান করুন। আপনি চাইলে 1 টুকরো আদা নিয়ে মুখে চাবাতে পারেন। আদার রস বুকের কফ বা শ্লেষ্মা শরীর থেকে বের করতে সাহায্য করে। তুলসী পাতা। 1 কাপ পরিমাণ পানিতে কয়েকটি তুলসী পাতা ও আদা কুচি ফেলে ফোটাতে থাকুন। পানি ফুটে অর্ধেক হয়ে এলে তা নামিয়ে রাখুন। এবার এই পানি দিনে অন্তত 2 বার পান করুন, দেখবেন সর্দি কাশি কমে যাবে। লেবু ও মধু। লেবু ও মধুর মিশ্রণটিও আদা চায়ের মতোই অত্যন্ত উপকারী। 1 গ্লাস গরম পানিতে 2 চা চামচ মধু ও 1 চা চামচ লেবুর রস মিশিয়ে পান করলে সর্দি কাশি দূর হবে। নুন জল। বুকের সর্দি কফ দূর করতে সবচেয়ে সহজ আর সস্তা উপায় হলো নুন জল। নুন শ্বাসযন্ত্র থেকে কফ দূর করতে সাহায্য করে। 1 গ্লাস সামান্য উষ্ণ জলের সঙ্গে 1 চা চামচ নুন মিশিয়ে নিন। এটি দিনে 2 থেকে 3 বার গার্গেল করুন। রসুন। রসুনে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা সর্দি কাশি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এতে অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিফাঙ্গাল উপাদানও রয়েছে, যা সংক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাহায্য করে। চাইলে 4-5 কোয়া রসুন নিয়ে ঘিয়ের সাথে গরম করে খেয়ে নিতে পারেন। ঘিয়ে ভাজা রসুন স্যুপের সঙ্গে মিশিয়ে খেলেও আরাম পাবেন। লবঙ্গ। সর্দি কাশির মহা ওষুধ হিসেবে লবঙ্গ বহু বছর ধরেই ব্যবহৃত হয়ে আসছে। লবঙ্গ চিবিয়ে রস গিলে খেলে বা লবঙ্গ মুখে রেখে চুষলে সর্দি, কফ, ঠান্ডা লাগা, অ্যাজমা, গলা ফুলে ওঠা, রক্তপিত্ত আর শ্বাসকষ্টের সুফল পাওয়া যায়। আমাদের চ্যানেলে লবঙ্গ এবং রসুন সম্পর্কে আরও ভিডিও আছে, চাইলে এদের সুফল সম্পর্কে জেনে নিতে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।